আজকে যেহেতু সোমবার তো এই জন্য আমরা খাইনি সকাল থেকে, ফল খাবো বলেই সারাদিন। তো এখানে ফল নিয়েছি, মানে রাজ এইমাত্র ডিউটি থেকে এলো, আমিও পুজো করে উঠেছি, একটু দেরি হয়ে গেছে, ভাবলাম একসাথে খাবো, এই জন্য আর খাইনি। এখানে যে কলা নিয়েছি, অরেঞ্জ, এখানে খেজুর আছে, এখানে যে স্ট্রবেরি, এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ ছিল যেটা, ওটা নিয়ে নিয়েছি। এখানে কিউই আছে, আর এটা হচ্ছে এই যে রাজের কোম্পানি থেকে দিয়েছে কচুরি, খুব সুন্দর, আমি দুটো খেয়ে নিয়েছি। আর এখানে এই যে জিলিপি আছে, আর ওখানে ছোলা বাদাম ভাজা, দোকান থেকে গরম গরম গুলো কিনে নিয়ে আসে, তো ওইগুলো ছাড়াচ্ছে। রসমালাই বলে না, ক্ষীরমালাই, সেটা এই ছোট, তো এইগুলোই খাবো। এই যে ছোলা, এখানে চানাও আছে, এটা হচ্ছে কাঁচা, এখানে চানা ডাল আছে, বাদাম আছে, ছড়া আছে। এই ছলাটা না ভালো পড়েনি, ছলাটা ভালো পড়েনি। এখানে শসা, টক টক কিউই, কলা খাই, মাছ নিলাম।